হ্যালো বন্ধুরা, কখনো এমন কুকুরকে দেখেছেন যাদের আক্রমণে মানুষও মারা যেতে পারে? আবার এমন কুকুর যাদের স্পেশাল ফোর্সে ট্রেন করা হয়। কুকুর একটি গৃহপালিত পশু, আর এদের ভালোবাসার সাথে অনেকে পালন করে থাকে। এরা যেমন বাচ্চার খেলার সাথী হতে পারে, আবার স্পেশাল ফোর্সের ডিউটিও পালন করতে পারে। প্রয়োজনে এরা আক্রমণাত্মকও হতে পারে। তো বন্ধুরা, টিউবে স্বাগত। আজকে এমন কিছু স্পেশাল কুকুরের কথা বলবো যাদের ট্যালেন্ট দেখলে চমকে যাবেন। রটওয়েলার ডগ, এইসব কুকুরের মাঝে একটা ইন্টেলিজেন্ট ক্ষমতা থাকে যেটা সাধারণ কুকুরের থেকে এদের আলাদা বানায়। এই ধরনের কুকুরগুলো বেশ অ্যাক্টিভ হয়ে থাকে, তার আশেপাশে কি ঘটছে সেটা সে জানতে পারে। আর এসব কুকুরগুলো বেশ বিশ্বস্ত হয়ে থাকে, তবে এসব কুকুরগুলো আক্রমণাত্মক হয়, যার জন্য এই কুকুরগুলোকে পুলিশের কাজে লাগানো হয়। আর এদের এমনভাবে ট্রেন করা হয় যাতে কোনো লক্ষ্যকে সে ভালোভাবে আক্রমণ করতে পারে। তবে এদের ছোটবেলা থেকে ট্রেন করতে হয় যাতে এরা পুরো বিষয় আয়ত্ত করতে পারে। বিলাজ হাওলার ডগ, কোনো স্মাগলিংয়ের জিনিস বের করা আর গন্ধ শুকে কোনো কিছুর সন্ধান বের করা, এসব এই কুকুরগুলোর কাছে একেবারে পানির মতো। এই প্রজাতির কুকুরগুলোকে রিসার্চ এর কাজে বেশি ব্যবহার করা হয়। এসব কুকুরগুলোকে পুলিশ আর স্পেশাল ফোর্সে ব্যবহার করা হয়। এদের কোনো জিনিস খুঁজে বের করার একটা আলাদা গুণ রয়েছে। জার্মান শেপার্ড, এই কুকুরগুলোর প্রজাতি জার্মানিতে বেশি পাওয়া যায়। আর এসব কুকুর বেশ অনুকরণ করতে পারে, মানে কোনো জিনিস এরা সহজেই আয়ত্ত করতে পারে। এসব কুকুর যে কারো ভালো বন্ধু হতে পারে, আর এদের সহজেই কোনো কিছু বোঝানো যায়। তবে ছোটবেলায় এরা খুব শান্ত থাকে, কিন্তু বড় হলে অন্য কারোর জন্য এটা ভয়ানক হতে পারে। এই কুকুর বড় হওয়ার সাথে খুব রাগীও হয়। অচেনা ব্যক্তিকে এরা আক্রমণও করে থাকে। কখনো এমন কুকুরকে দেখেছেন যার হামলা আপনাকে হাসপাতালে পাঠাতে পারে? বেলজিয়াম মেলোনয়েস, এই প্রজাতির কুকুর খুব ইন্টেলিজেন্ট হয়ে থাকে, যার জন্য এদের স্থান স্পেশাল ফোর্সে হয়ে থাকে। এদের এমনভাবে ট্রেন করা হয় যারা যে কোনো ব্যক্তিকে অ্যাটাক করতে পারদর্শী হয়ে থাকে। আর এই কুকুরগুলো যদি কাউকে আক্রমণ করে থাকে, তার অবস্থা এমনিতেও ভয়াবহ হয়। ডোবারম্যান ডগস, এই প্রজাতির কুকুর সতর্ক, বিশ্বস্ত আর আক্রমণাত্মক হতে পারে। অন্য কুকুরের চেয়ে এই কুকুরগুলো বেশি আক্রমণাত্মক হয়ে থাকে। কারো উপর যদি এরা হামলা করে তাহলে সেটা বেশ ভয়ানকও হতে পারে। এই কুকুরগুলো মালিকের সাথে থাকতে বেশি পছন্দ করে। বাচ্চার দেখাশোনা করার কাজ এই কুকুরগুলো ভালোভাবেই করতে পারে। বয়সকি ডগ, কুকুরের প্রজাতির মধ্যেও এই কুকুরগুলোকে সুন্দর ও কিউট হয়ে থাকে। এইসব কুকুরগুলোকে বেশি বাড়িতে পালা হয়। এই কুকুরের প্রজাতি বেশ বিশ্বস্ত হয়ে থাকে। এই প্রজাতির কুকুরগুলো বাচ্চার খেলার সাথীও হতে পারে। তো বন্ধুরা, কুকুর খুব বিশ্বস্ত গৃহপালিত প্রাণী, যারা মালিকের রক্ষার জন্য নিজের প্রাণও দিয়ে দিতে পারে। এদের বিশ্বস্ততার কারণে এদের পুলিশ বা স্পেশাল ফোর্সে রাখা হয়। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।